গল্পের নাম তারা ভরা রাতের গল্প। রাতের আকাশ তারা দিয়ে সাজানো, চাঁদ তার যোজনা ঢেলে দিচ্ছে গ্রামের নদীর ওপর। নির্জন সেই নদীর পাড়ে বসে আছে আরফিন, তার পাশে রেশমা, চোখে স্বপ্নের ঝিলিক। তারা একে অপরের দিকে চেয়ে আছে, যেন এই মুহূর্তটা কোনো দিন শেষ না হয়। রেশমা বলে উঠল, তুমি জানো আরফিন, তারাগুলোকে দেখে মনে হয় ওরা আমাদের মতোই প্রেমে পড়েছে। এভাবে জ্বলে জ্বলে একে অপরের পাশে থাকে। আরফিন হাসল, কিন্তু তার চোখে এক ধরনের অস্থিরতা। সে বলল, তোমার কথা ঠিক, কিন্তু রেশমা, তারা কি জানে ওদের আলো অন্যের পথ দেখায়, কিন্তু নিজেরা কাছাকাছি আসতে পারে না? রেশমা তার দিকে তাকিয়ে ধরা গলায় বলল, তাহলে কি আমরাও? বাক্যটা শেষ করতে পারল না সে। আরফিন তার হাত ধরে বলল, না রেশমা, আমরা একে অপরের আলো হব, কিন্তু কখনো দূরে যাব না। পৃথিবী যেভাবে চাঁদকে ধরে রাখে, তেমনি আমিও তোমায় ধরে রাখব, আমি প্রতিজ্ঞা করছি। রেশমার চোখের কোণ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে জবাব দিল, তুমি জানো আরফিন, এই নদীর জল যেমন তার উৎসের দিকে ফিরে যেতে পারে না, তেমনি আমি তোমার থেকে আর কখনো দূরে যেতে পারবো না। তুমি আমার সব কিছু। তারা আকাশে এক ঝাঁক তারা যেন উজ্জ্বল হয়ে উঠল। তাদের প্রেম যেন প্রকৃতিরও মন ছুঁয়ে গেল। নদীর ঢেউগুলোও শান্তভাবে তাদের প্রেম গান গাইতে শুরু করল। কিছুক্ষণ নীরবতা। হঠাৎ আরফিন বলে উঠল, তুমি কি জানো রেশমা, আমি তোমার জন্য একটা উপহার এনেছি। সে তার পকেট থেকে একটি ছোট্ট বাক্স বের করল। রেশমা অবাক হয়ে তাকালো। বাক্সটা খুলতেই দেখা গেল ভেতরে একটা ছোট্ট রূপার চেন, যার মাথায় এক টুকরো তারার মতো চকচকে পাথর। রেশমার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সে বলল, এটা তুমি কোথায় পেলে? আরফিন মিষ্টি হেসে বলল, আমি শহরে গিয়েছিলাম শুধু তোমার জন্য। তুমি যখন বলেছিলে তারাগুলোকে তুমি হাত দিয়ে ধরতে চাও, তখন ঠিক করেছিলাম তোমার জন্য একটা তারা এনে দেব। রেশমা কেঁদে ফেলল। সে আর কিছু বলতে পারল না। আরফিন তার গলায় চেনটা পরিয়ে দিল। সেই মুহূর্তে যেন তারা দুজন প্রকৃতির চিরন্তন প্রেমের রূপ হয়ে উঠল। সেই রাতে তারা আকাশের আলো, নদীর স্রোত আর চাঁদের মুগ্ধতায় তাদের ভালোবাসার গল্প লেখা হয়ে গেল। জীবন যত কঠিনই হোক, তারা জানতো একে অপরের হাত ধরে থাকলে সমস্ত বাধা পেরিয়ে যাবে। তাদের ভালোবাসা হয়ে রইল এক উজ্জ্বল তারা, যা কখনো মলিন হবে না। ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।